হাই, আমরা আজকে একটা জিনিসের আনবক্সিং করব, which is একটা ওয়েবক্যাম, যেটা হচ্ছে গিয়ে ফ্যানটেকের একটা ওয়েবক্যাম। মডেল নাম্বারটা আমি নিচে লিখে দিব। সো লেটস স্টার্ট, লেটস গেট টু দ্য বিজনেস। ফার্স্ট অফ অল আমি এটা বক্সটা খুলবো, দেন আমি যা করার করবো। সো বক্সটা আগে খুলে নিই। আনবক্সিং স্টাইল প্যাকেজ ভালো না হলেও প্যাকেজটা here is the actual thing. এই যে এর মেন জিনিস ধুলাবালি পড়ে আছে। এটা ফ্যানটেকের মডেলটা হচ্ছে গিয়ে এটা ফ্রন্ট ভিউ LUMINOUS C30, অনেক ভালো, রিভিউ দেখছি ভালোই। সেটা আনবক্সিং করা যাক। অনেক ধুলো আছে, কমপ্লেন করারই বিষয়, কারণ দাদাদের আজ থেকে আজকে পর্যন্ত কোনো ধুলা ছিল না। এটা আসছে একটা স্ট্যান্ড বা মাউন্ট হোয়াটএভার। এই যে এটা ফ্যানটেকের ক্যামেরা, মোটামুটি ভালোই। সো লেটস সি। প্লাগ ইন করে আসতেছি আবার ফিরে। এইটা শুট হচ্ছে ফ্যানটেকের লুমিনার 1440p তে ওয়েবক্যাম দিয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কেমন, ডিটেলস কেমন। আমার মতে এরা অনেক বেটার আমার আগের ওয়েবক্যামের থেকে, বাট আরেকটু ভালো হবে যদি আমি এটা মুছি। লাইক আমার হাতে একটু ময়লা ছিল, এটা লেগে গেছে আই গেস, এই কারণে কেমন আসতেছে ভিডিওটা। যাই হোক, সো ইয়া, that was the video. এটা এই প্রাইসে one of the best webcam. So bye. And by the way, FANTECH is not and this video is not sponsored by FANTECH.